হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকলস রয়েছে। আর এই ভেহিকলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস, লেটস গো। তো বন্ধুরা, আমরা প্রথমে যে ভেহিকলসটি নিতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি স্কুল বাস। আর এই স্কুল বাসটাকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্লু কালার এবং ব্ল্যাকের সাথে নাইস কালার কম্বিনেশন করা হয়েছে। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর রেড কালার রয়েছে। আর ফ্রেন্ডস, তোমরা এই পাশে তো দেখতেই পাচ্ছ দুটি লুকিং গ্লাস এবং এটা হচ্ছে একটি যাত্রী। তো বন্ধুরা, এর যে লোয়ার পার্টটা রয়েছে সেটার সাথে তোমাদের একটু ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু এই স্কুল বাসের যে লোয়ার পার্টটা সেটাকে আমরা হাতে নিয়ে ফেলেছি। ওয়াও! তো ফ্রেন্ডস, এটা কিন্তু একটি স্প্রিং আলা হুইল আর সামনেটা হচ্ছে এমনি হুইল। আর ফ্রেন্ডস, এটা তোমরা দেখতে পাচ্ছ এর কালার কম্বিনেশন কিন্তু ফুল ব্ল্যাক। আর এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ইয়েস, তো অ্যাটাচ করা শেষ। তো যেহেতু এর স্ক্রু হোলের জায়গা রয়েছে, তো স্ক্রুগুলোকে আমরা অনেক সুন্দরভাবে আমরা এই স্ক্রু হোলের মধ্যে কিন্তু এখন স্ক্রুগুলো দিয়ে দেব। তো একটা একটা করে স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলো দিচ্ছি, বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো আজকের জন্য কিন্তু আমাদের এই সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলাকে ফিক্সড করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু এটাকে আমরা সেট আপ করে ফেলেছি এই স্কুল বাসটাকে। তো ফ্রেন্ডস, এই স্কুল বাসটাকে এখন আমরা এই পাশে রেখে দিব। দেন তারপর যে ভেহিকলসটা নিব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি পুলিশ কার। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুলিশ কার, আর এর গেট আপ সেট আপ অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আবার এই পাশে তোমরা দেখতে পাচ্ছ একটি স্টিকার, ও হো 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 এভরিওয়ান। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে সাইলেন্স বাতি, রয়েছে স্পিকার, অনেক সুন্দর একটি ভেহিকলস এই পুলিশ কারটি। আর বন্ধুরা, পুলিশ কারের যে লোয়ার পার্টটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হাতে নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর চারটি হুইল রয়েছে। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখন একটু ফিক্সড করে দিব। তো গাইস, আমরা এটাকে ফিক্সড করে দিই। তো প্রথমে এটাকে আমরা একটু পয়েন্টে পয়েন্টে বসিয়ে নিব। তো পয়েন্টে পয়েন্টে বসানোর পরে আমরা কিন্তু স্ক্রু হোলগুলা এই স্ক্রু হোলের মধ্যে কিন্তু স্ক্রুগুলা বসিয়ে, তো তোমরা দেখতে পাচ্ছ একটা একটা করে স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলো দিলাম। দেন দেওয়ার পরে আমরা কিন্তু স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে দিব। তো বন্ধুরা, তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুলিশ কার, আর এটাকে কিন্তু আমরা অ্যাটাচ করে ফেলেছি। তো এই ফানি মডেল পুলিশ কারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এটাকেও কিন্তু আমরা এইখানে রেখে দিব। তো বন্ধুরা, তারপরে যে ভেহিকলসটি নিব সেটা হচ্ছে একটি জেট। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর এবং একটি হাই স্পিড বিমান। ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু এই বিমানটি চলাচল করে। তো ফ্রেন্ডস, এটাকে আমরা রেখে দিব এখানে। দেন তারপরে যেটা নিব সেটা হচ্ছে একটি স্পোর্টস মোটর বাইক। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু রয়েছে স্পোর্টস মোটর বাইকটি। আর এটাকে কিন্তু আমরা এখন তোমাদের সামনে অ্যাসেম্বল করে দেখাবো। আর দেখতেই পাচ্ছ এই উইলগুলো মিচিং রয়েছে। তো এই মিচিং উইলগুলোকে কিন্তু আমরা এখন কালেক্ট করব, দেন এগুলোর সাথে অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, একটা একটা করে এগুলাকে আমরা নিব। দেন এটা হচ্ছে একটি পিছনের হুইল, দেখতেই পাচ্ছ অনেক মোটা এবং অনেক বড়। তো ফ্রেন্ডস, এটাকে কিন্তু আমরা অলরেডি এখানে অ্যাটাচ করে ফেলেছি। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে একটি সামনের হুইল, আর সামনে কিন্তু ডাবল ডিস্ক। তো এই ডাবল ডিস্ক এর হুইলটাকে কিন্তু আমরা বসিয়ে নিলাম। দেন তারপরে এটাকে আমরা এইখানে সেট আপ করে দিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু সেট আপ করে ফেলেছি। তো তারপরে আমরা এই হুইলের যে স্ক্রুটা রয়েছে সেটাকে সামনে বসিয়ে দিব। তো বন্ধুরা, তারপরে সামনের হুইলটাকে বসিয়ে দিব। তো এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমরা এই সামনের হুইলটাকে এখন স্ক্রুটা টাইট করে দিই। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা স্ক্রু দিয়ে কিন্তু এই স্ক্রুটাকে টাইট করে দিচ্ছি। দেন তারপরে পিছনের যে হুইলটা রয়েছে সেইটাকেও টাইট করে দিব। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু এটাকে অ্যাটাচ করে ফেলেছি। আর অ্যাটাচ করার পরে কিন্তু এটাকে আমরা এই পাশে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকলসটা রয়েছে একটি সিএনজি অটো। আর তোমরা দেখতেই পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে। আর এটাকে কিন্তু আমরা এখন তোমাদের সামনে অ্যাটাচ করে দেখাবো। তো ফ্রেন্ডস, তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর নিচে রয়েছে গ্রিন কালার এবং উপরে রয়েছে কিন্তু ইয়েলো কালার। তো ফ্রেন্ডস, এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলবো।
তো এই লোয়ার পার্টটাকে আমরা হাতে নিব এবং এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সিএনজি অটোর যে লোয়ার পার্টটা সেটা কিন্তু একটি প্রায় ব্ল্যাক কালারের। তো ফ্রেন্ডস আমরা কিন্তু এখন স্ক্রুটা বসিয়ে দিব, দেন স্ক্রুটা বসানোর পরে কিন্তু আমরা এটাকে টাইট করে ফেলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি সিএনজি, আর এটাকে কিন্তু আমরা অ্যাটাচ করে ফেলেছি। তো বন্ধুরা এটাকে আমরা এখানে রেখে দিব। তো গাইস তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তারপরে কিন্তু অনেক সুন্দর একটি ইয়ারবাসকে আমরা হাতে নিয়েছি, আর এই ইয়ারবাসটি কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা এটা দেখতেই পাচ্ছ রয়েছে হোয়াইট কালার এবং ব্ল্যাকের মধ্যে নাইস কালারফুল একটি ভেহিকেলস। আর ফ্রেন্ডস এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা তোমাদের জন্য একটা সারপ্রাইজ, আমরা কিন্তু ফ্রেমের মধ্যে ছিল না, এটা কিন্তু বাইরে থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ইয়ারবাসের লোয়ার পার্ট। তো ফ্রেন্ডস এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলবো। তো বন্ধুরা এটা হচ্ছে একটি সিপ প্লাস্টিক, তো এই কারণে কিন্তু এরকম স্ক্রুর ঝামেলা নেই, আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে ফেলেছি। দেন এটাকেও কিন্তু আমরা এখানে রেখে দিব। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।